স্পন্সর করেছে হচ্ছে হাওয়াই রাইডার্স। হ্যাঁ ব্লগার নেই। আরে এরা কারা? मैं फाइम भाई। আচ্ছা माय नेम इज শামসুলক ফাইম ওরূপে নেইমার হোসেন ফাইম। কোত্থেকে এলো এরা? রাফি ভাই নাকি কি অবস্থা ভাই? ওই লাইটার ভালো আছেন? কি পেপসি 7 আপ কার ব্রাজিলের? ইয়েস ইয়েস স্বপ্নের পদ্মা সেতু যা তৈরি হওয়ার পর কিছু সংখ্যক বাইকার এটাতে উঠতে পেরেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবু সাইফ রাফি বলছিলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে রাত 12টা পার হইলেই হচ্ছে 16ই ডিসেম্বর। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু সবাই মিলে মাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমাদের স্পন্সর করেছে হচ্ছে হাওয়াই রাইডার্স। আকাশ হচ্ছে এই টিমের টিম লিডার। তো আকাশের সাথে আমি আপনাদের একটু পরিচয় করাই দিচ্ছি। বস আসসালামু আলাইকুম। কেমন আছে? তো এই হচ্ছে অ্যাডমিন সাহেব। তো সবার সাথে আমি একটু পরিচয় করাই দিচ্ছি। ভাই রাফি, শিমুল না ভাই রাফি, আচ্ছা যে হচ্ছে আশিক। ভাইয়া নামটা বলো। হ্যাঁ ব্লগার নেই। मैं ফাইম ভাই। আচ্ছা माय नेम इज শামসুলক ফাইম ওরূপে নেইমার হোসেন ফাইম। আচ্ছা ভাই নাম মোশারফ সাগর। সাগর আচ্ছা জাতির কাকা। আর এই হচ্ছে আমাদের দুলাভাই। ঠিক আছে। আর এই হচ্ছে পাগলা আরিফ। এই হচ্ছে হাইওয়ে রাইডার আর মুই যে ইমন। ইমন আর টুইঙ্কেল। নাইস টু মিট ইউ। নাইস টু মিট ইউ ম্যান। আর এদিকে কে কে আছে ভাই? এদিকে কার সাথে পরিচয় হয় বাকি আছে? রাফি আমি। ও আচ্ছা কি অবস্থা? বন্ধন। আচ্ছা কি অবস্থা ব্রাদার? হাই ব্রাদার, হাউ আর ইউ? আই ফাইন ম্যান। মাইসেলফ জাকির হোসেন নেইমার। ওকে সবাই যদি নেইমার হয় রোমান। আচ্ছা ঠিক আছে ভাই। তো এই হচ্ছে পরিচয় পর্ব শেষ। তো আমরা হচ্ছে এখানে প্রায় অলমোস্ট গাড়ি দিলে না বলে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা কতগুলো বাইক আছে এখানে টোটাল? গুনি নাই। আচ্ছা টোটাল কতগুলো বাইক আছে আনুমানিক? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? আলহামদুলিল্লাহ। টোটাল কতগুলো বাইক আছে আমরা আজকে? টোটাল সম্ভবত 9টা বাইক, 9টা বাইক আছে। 2টা মাইক। আচ্ছা তো আজকের এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে হচ্ছে হাওয়াই রাইডার্স, রাইট? স্পন্সর বাই হাওয়াই রাইডার্স। ওকে ঠিক আছে তাহলে চলো আমরা রওনা দিয়ে দিই। কি করেন কি করেন? কাকা একটা দায়িত্ব দিছে আর ইন্ডিকেটর ধরে রাখতে কইছে। ও আচ্ছা আচ্ছা কি করতে গেছে? ইন্ডিকেটর ধরে রাখতে গেছে। আচ্ছা ঠিক আছে। তো যেতে যেতে আপনাদের কিছু শর্ট দেখাবো। তো দেখতে থাকেন ভিডিওটা। আই হোপ ভালো লাগবে আপনাদের। আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। তো এই যে আমাদের বাইকগুলা, আর এইখানে আছে 2টা হায়েস। এই যে রওনা দিয়ে দিছে ওনারাও, আমরা রওনা দিয়ে দিচ্ছি। কাকা কি অবস্থা আপনার? এই তো কি অবস্থা? ঠিক আইলে পুরো দ্বীপ প্যাকে। রাতবেলা বের হইছেন না? আরে ভাই দুলা ভাই চেহারা দেখেন না। আরে রাফি ভাই নাকি কি অবস্থা ভাই? ওই লাইটার ভালো আছেন? আরে ব্রাদার কি অবস্থা? কি আপনারা কি রেস্ট নিতেছেন নাকি এই জায়গায়? আই হাই টিম এক্সো তো দুটোটাই কিনা লাইছে। তা আমারটা কো? খোলা একটা লাও। না না ঠিক আছে চলো। ইয়েস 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 ডিস্ট্রিক্ট মামা, ডিস্ট্রিক্ট মামা। ওই সামনে ওই ভিডিও সামনে যায় রেডি যায়। হাওয়ার রাইডার। বরিশালের লঞ্চে লিটালই বুকে বিনরুম
বন্ধুরা আমার বুকে লইয়া দেমু একটা ঘুম। ও ওকে, অলমোস্ট আমরা এখন চলে এসেছি সুন্দর একটা চাঁদের সামনে মাওয়া ঘাট। ওকে, Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. Here I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside, I'm alone, it's so cold outside, break down, always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন বলেন ভাইয়া? আমার খুব ভালো ভাইয়া, আমি আপনার বিগ ফ্যান ভাইয়া। এই রাফি ভাই, কি অবস্থা? আসছি হচ্ছে 1 ঘন্টা হইব না, আরো বেশি হবে, আরো বেশি সময়, অলমোস্ট শেষ। ওই ওখানে ফুল গ্রুপ, ওরা খাওয়া দাওয়া করতেছে, শেষ, তারপর বেড়ে যাবে। হ্যাঁ, ওই আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে আমাদের বাইক অলরেডি মোছা হইতেছে, দেখেন কি পরিমাণে ঘামাইছে। তো আমরা এখন আমাদের গন্তব্যস্থানে রওনা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বাই।